ভারতের সাগর তীরে হেথায় দাঁড়ায় দুবাহু বাড়ায় নবীনর দেবতারে উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে। ধ্যান গম্ভীর এই যে পুথর নদী জপমালা ধৃত প্রান্তর হেথায় নিত্য ফেরো পবিত্র ধরিত্রীরে এই ভারতের মহামানবের সাগর তীরে। দিনটা ছিল 1941 সালের সেই ঝড়ো ঝড়ো অথচ মুখ 7ই অগস্ট, যার বাংলা নাম 22শে শ্রাবণ। মুহূর্তে সব কাজ থেমে গেল। কলকাতা শহর উপচে পড়ল রাস্তায়, স্কুল কলেজ শূন্য, রাজকার্য অর্থহীন হয়ে গেল। থেকে থেকে ঝাঁকে ঝাঁকে বৃষ্টি তার যাবার পথটা ধুলিহীন করে দিচ্ছে। তারই মধ্যে শয়ান বনস্পতিকে বহন করে নিয়ে গেল একদল লোক। অথবা সবার আগে আগে ওই যে তিনি নিজেই বুঝে চলেছেন, চলে গেলেন।
জলে আমার যেদিন ভেসে গেছে তারি ছায়া উড়েছে শ্রাবণ গগন তলে যেদিন ভেসে গেছে সেদিন যে রাগিনী গেছে থেমে অতল বিরহে নেমে গেছে থেমে সেদিন যে রাগিনী গেছে থেমে অতল বিরহে নেমে গেছে থেমে আজি পুবের হায় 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 রে কামনা ভেসে চলে আমার যেদিন ভেসে গেছে চোখের জলে আমার যেদিন ভেসে গেছে আকাশে মাটিতে মনে এত যে বৃষ্টি পড়ে তার ছন্দ রবি ঠাকুরের এত যে ফুল ফোটে তার গন্ধ রবি ঠাকুরের তাই প্রতিদিনই তার জন্ম কোনো দিনই তার মৃত্যু নেই কালের কালা পাহাড়ে সে কোনো দিন যদি ভারতবর্ষ থেকে সমস্ত ঠাকুরের পুজোর প্রদীপ নিভিয়ে দিয়ে যায় তবু একটি ঠাকুরের বেদি চিরকাল থাকবে মাটির সঙ্গে গাঁথা কোন ঠাকুর রবি ঠাকুর রবি ঠাকুর ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে আমার পরাণে যে গান বাজিছে তার তালটি শিখো তোমার চরণ মন্দিরে ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে ধরিয়া রাখিও সোহাগে আদরে আমার মুখর পাখি তোমার প্রাসাদ প্রাঙ্গণে মনে করে সখী বাঁধিয়া রাখিও আমার হাতে রাখি তোমার কনক কঙ্কণে ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার
তোমার